স্যার স্যার একটু আসবেন। এখানে আপনার স্পিন হচ্ছে, এই যে স্পিনটা যে জোরে জোরে ঘুরছে, এই যেখানে ঘুরছে যেটা যেটা ঘুরছে না, রিং অ্যান্ড স্পিনে হচ্ছে আর কটনে হচ্ছে, আর কিছুতে হচ্ছে না। মানে রিং অ্যান্ড স্পিনে পুরো কাপড়টা ধোয়ার সিস্টেম, কটনে হচ্ছে আর রিং অ্যান্ড স্পিনে হচ্ছে। বুঝলাম না, বলো। মানে এই যে অপশানটা রিং অ্যান্ড স্পিন, এটাতে দিলে পরে টাইমিং টাইমিং সব নামছে। আচ্ছা। এই যে স্পিনও হচ্ছে, তখন ড্রাম ফুল স্পিডে ঘুরছে, এবার কাপড় দিলে শুকিয়ে যাবে। আর ব্যারিং আওয়াজ পাচ্ছে না, ওখানে ঢিল হচ্ছে, আমি টাইট দিয়ে দিয়েছি। আর যদি কটনে দিয়ে চালানো হয় ডাইরেক্ট, তাহলে এই স্পিনটা হবে, আর বাকি কোনো অপশানে নিচ্ছে না। আর বাকি কোনো অপশনে নিচ্ছে না। এবার কিছু কাপড় থাকলে আমাকে একটু দিন, আমি চালিয়ে দেখি। বাকি কোনো অপশনে নিচ্ছে না মানে যেটা ওটা ডিসপ্লেতে এই অপশানগুলো লাইটগুলো জ্বলছে না, তারপরে হচ্ছে না। ওটা দেখতে হবে পরে। ওটা পরে দেখতে হবে, এখন এই দুটোতে দিয়ে চালাতে হবে। একটু কাপড় দেবেন, আওয়াজটা হচ্ছে কিনা একবার দেখে নিন। কাপড় তো দিচ্ছি, কিন্তু আমার ম্যাক্সিমাম কটনে চলে, সিনথেটিকেও চলে, মিক্সডে তো বেশিরভাগ চলে। তো আমি এখন মিক্সডে চালাই। মিক্সটা কত টাইম নেবে? 1 ঘন্টা 25 মিনিট তো দেখায়। ঠিক আছে? আর এটা হচ্ছে রিং অ্যান্ড স্পিনে 33 মিনিট। আর র্যাপিড ওইভাবে আমি তো বুঝতে পারি না, ওটা অটোমেটিক্যালি ফুললি অটোমেটিক করে নিজে নিজে দেয়। আমি তো ওটা হচ্ছে না, দেখি না। ওটা হচ্ছে না। তো এর আগে তো কমপ্লিটলি সবকিছু হতো, কেন হচ্ছে না? হয়তো যখন ড্রামটা ভেঙে পড়েছে, কিছু সময় চলেছে, যার ফলে পিসির প্রেশার পড়েছে।